হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু দ্য ফারা ফুড ফিশন। ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে জ্বর সর্দি কাশি লেগেই থাকে, তাই ঘরোয়াভাবে কীভাবে রেমেডি তৈরি করা যায় চলুন। প্রথমে তৈরি করব আমলা রেমেডি। চুলায় 2 কাপ পানি বয়ল হতে দিচ্ছি। 2টা আমলকি কুচি দিয়ে দিচ্ছি। আমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। কফ, বমি, অনিদ্রা যে কোনো ব্যথায় আমলকি কার্যকর। এখন কিছুক্ষণ আমলকিগুলো ফুটিয়ে নেব। এখন অ্যাড করছি 2টা আদার স্লাইস। আদাতে অ্যান্টিবায়োটিক অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা গলার খুসখুস কাশি দূর করে, হজম শক্তিও দূর করে। এখন এই 2 মেইন ইনগ্রিডিয়েন্টসগুলো 3-4 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। এখন অ্যাড করছি 1 পিঞ্চ খাবার লবণ। প্রয়োজন বোধে যতটুকু দেওয়া দরকার তার বেশি দেওয়া যাবে না। এখন অ্যাড করছি লেবু পাতা একটা, এক্সট্রা ফ্লেভারের জন্য। আরও 2 মিনিট ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে নেব। এতে করে আমলকি আর আদার যে নিউট্রিয়েন্টস আছে তা বের হয়ে আসবে। এখন আমি এটা নামিয়ে ফেলব। যে কোনো সময় গরম গরম খেতে পারেন। কিছু আমলকি, আদা আর লেবু পাতা দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন অ্যাড করছি 1 চা চামচ মধু। মধু সর্দি কাশি শ্বাসকষ্ট রোধে সাহায্য করে, এছাড়া ইমিউনিটি সিস্টেমকে ভালো রাখে। তৈরি হয়ে গেল আমলা রেমেডি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন তৈরি করব মশলা রেমেডি। চুলায় 2 কাপ পানি বসিয়ে দিয়েছি। এখন অ্যাড করছি 2টা কাঁচা হলুদের স্লাইস। হলুদে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল আর অ্যান্টিব্যাকটেরিয়া উপাদান রয়েছে, যা সর্দি কাশি নিরাময় করে। এখন 1/2 চা চামচ আদা কুচি দিয়ে দিচ্ছি। যে কোনো ইনফেকশন মেরে ফেলতে সাহায্য করে এই আদা, মাথা ব্যথা দূর করে। এখন 2 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। এখন অ্যাড করছি একটা দারচিনি। দারচিনিতে আছে আয়রন, ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম, এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এখন দিয়ে দিচ্ছি 2টা লং। শরীরকে গরম রাখে, হার্টকে সুস্থ রাখে, ক্যান্সার নিরাময় করে। আরও অ্যাড করছি 4টা গোলমরিচ। গলার খুসখুস কাশি, কফ, ঠান্ডা দূর করে। একটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ হজমের সাহায্য করে, ডিপ্রেশন কাটাতে সাহায্য করে। এখন অ্যাড করছি 1 পিঞ্চ খাবার লবণ প্রয়োজন বোধে। এখন 4-5 মিনিট ভালোভাবে বয়েল করে নেব সব উপাদান। এখন 4-5টা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে, হজম শক্তি কাজ করে, এছাড়া শরীরে নানাবিধি ইনফেকশন দূর করে থাকে। এখন এটা হয়ে গেছে, নামিয়ে ফেলব। এখন গ্লাসে ঢেলে দিচ্ছি। কাঁচা হলুদের কালারটা অনেক সুন্দর এসেছে। এখন 1 চা চামচ মধু গুলিয়ে নিচ্ছি। মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোবায়োটিক্স প্রপার্টিস আছে। শীতের সিজনে আমাদের শরীরে এনার্জি কমে যায়, তাই প্রতিদিন মধু খাওয়া প্রয়োজন। তৈরি হয়ে গেল মশলা রেমেডি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।